আমরা নতুন, আমরা হয়তো শখ করে এক জোড়া বা দুই জোড়া জামা পাখি ক্রয় করছি। জামা পাখি বাসায় আনছি, কিন্তু জামা পাখি ঠিক মতো ব্রিড করতেছে না। বিক্রেতা ভাই অথবা বলে দিছে বা আপনি যার কাছ থেকে আনছেন যে পাখিটা নিবেন 2 দিন 3 দিন বা 5 দিন বা এক সপ্তাহের মধ্যে বা এক মাসের মধ্যে ডিম পারবে, কিন্তু তারপরে আমাদের এই জামা পাখিগুলো ডিম পারছে না। যাও পারছে সে ডিম ঠিক মতো হ্যাচ করতেছে না বা ডিম ফার্টাইল হইতেছে না। দেখেন, যেভাবে যে কোনো পাখিকে আমরা খাওয়াই না কেন, পাখির কিন্তু খাবার দাবারের মধ্যে পাখির এই ব্রিডিং এর অনেক কিছু নির্ভর করে। অর্থাৎ কি ধরনের খাবার খাওয়ালে আমাদের জামা পাখিগুলো সঠিক এবং সুন্দরভাবে ব্রিড করবে, এবং এই পাখিগুলোকে আমরা যে ধরনের খাবারে অভ্যস্ত করলে আমাদের পাখিগুলোর ডিমগুলো ফার্টাইল হবে, তার বাচ্চাগুলো ভালো থাকবে এবং পাখি সুন্দরভাবে ব্রিড করবে, এই তথ্য নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম, আমি আমন বাড়িশ্রী চ্যানেল বিএসটি সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখতেছেন আন্তরিক ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর মতো থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন, আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। জামা পাখিকে যখন আমরা ব্রিডিং এ দিব বা ব্রিড করাবো, তার পূর্ব প্রস্তুতি হিসাবে পাখিকে আপনার যে পরিবেশ আছে সেখানে একটু অভ্যস্ত হতে দিবেন বা অ্যাডজাস্ট হতে দিবেন। এটা যখন অ্যাডজাস্ট হয়ে গেল, তারপরে হচ্ছে পাখির খাবার দাবারের উপরে বিশেষভাবে নজর দিতে হবে, কারণ পাখির খাবার দাবারের উপরেই পাখির ব্রিডিং, পাখির বাচ্চা, পাখির ফার্টাইলিটি নির্ভর করে। তা প্রথম যেটা আসে সেটা হচ্ছে সিড মিক্স। অর্থাৎ জামা পাখিকে যে আপনি সিড মিক্স দিবেন, কি ধরনের সিড মিক্স দিবেন, এটার উপরে কিন্তু অনেকাংশে নির্ভর করে যে আপনার আমার পাখি ব্রিড করবে কি করবে না। আর আমরা যদি নতুন হয়ে থাকি তাহলে কিন্তু এটা আমাদেরকে আরো বেশি সতর্কতা অবলম্বন করতে হয়, কেননা আপনি বাইরে থেকে একজোড়া পাখি আনছেন কিংবা আপনার কারোর কাছে পাখি কিনছেন, কোনো ব্রিডার থেকে পাখি কিনছেন, এই যে পাখি যে কেনার পরে আপনার বাসায় আনলেন, আপনার বাসায় পাখিটা ঠিক মতো সিট খাচ্ছে কিনা, এটা কিন্তু তার একটা দীর্ঘমেয়াদী প্রভাব কিন্তু জামা পাখির উপরে পড়ে। অর্থাৎ আপনি যখন নাকি পাখি আনলেন, দেখা গেছে এক বাসায় মানে যে ভাইয়ের কাছে আপনি পাখি আনছেন সে হয়তো এক ধরনের সিড মিক্স দেন, আপনার বাসায় হয়তো আপনি অন্যভাবে সিড মিক্স দিচ্ছেন। এই যে দুজনের সিড মিক্সের যে একটা আপনার অমিল, এর কারণে কিন্তু একটা পাখির কিন্তু একটা স্ট্রেসে এসে যায় এবং সে কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রভাব হওয়ার কারণে পাখি ঠিক মতো মেটিং করে না, ব্রিডিং করে না, অনেক সময় ডিম পারে, ডিমের থেকে বাচ্চা হয় না, ডিম ইনফার্টালিটি, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তাই আমাদেরকে একটা প্রপার জামা পাখির সিড মিক্স ইউজ করতে হবে। আমি ব্যক্তিগতভাবে যেটা আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে মিলেট জাতীয় যে খাবারগুলো আছে, অর্থাৎ রেড মিলেট, হোয়াইট মিলেট, এগুলো কিন্তু আপনি পাখির খাবারের মধ্যে বা সিড মিক্সের মধ্যে দিতে পারেন। আর চীনা কাউন তো আমাদের একটা সহজ জিনিস, একদম সহজে পাওয়া যায়, দামেও তুলনামূলকভাবে অন্যদের তুলনায় কম, কিন্তু এখন একটু দাম বেশি চলতেছে, কিন্তু তারপরেও সিজনে কিন্তু এই জিনিসটার দামটা খুবই কম থাকে এবং মিলেট টিলেটের থেকেও কিন্তু এর দাম একটু কম থাকে। এইটার সাথে আমরা যদি ওই রেড মিলেট, হোয়াইট মিলেট, ব্ল্যাক মিলেট, ইয়েলো মিলেট, এগুলো একটু সামান্য মিক্স করে একটা সিড মিক্স প্রপার তৈরি করতে পারি, তাহলে কিন্তু জামা পাখির একটা প্রপার সিড মিক্স হয়ে যায়। আর অবশ্যই ক্যানের সিড অ্যাড করবেন। সেই সাথে হচ্ছে আপনার জামা পাখির যে সিড মিক্স আপনি তৈরি করবেন, আর সেটাকে যদি ধান না দেন তাহলে এর চেয়ে বুকামি আর হবেই না। কেননা জামা পাখির ব্রিডিং টিগার হিসাবে অনেকে এই ধানকে ইউজ করে থাকে। অনেকে কি করে, একটা পাত্রে দেয় ধান আর একটা পাত্রে দেয় সিড মিক্স, অর্থাৎ ধানকে সে আলাদাভাবে গণ্য করে, কিন্তু চাইলে আপনি আলাদাও রাখতে পারেন কিংবা সেই সিডের সাথে মিক্স করেও কিন্তু একটা প্রপার সঠিক এবং সুন্দর সিড মিক্স কিন্তু আপনি দিয়ে দিতে পারেন। আর এই সংক্রান্ত যদি সুস্পষ্ট ভিডিও আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি একদম ডিটেলে সিড মিক্স সহ, সিড মিক্সের রেশিও সহ আমি আপনাদেরকে ভিডিও বানাই দেব ইনশাল্লাহ। 2 নম্বর যে জিনিসটা আমাদের পাখিকে দিতে হবে প্রপার ব্রিডিং এর জন্য সেটা হচ্ছে স্প্রাউট সিডস, অর্থাৎ অঙ্কুরিত সিড। আপনারা দেখবেন যে অনেক সময় দেখবেন যে ওই যে আমরা গম বা মুগের ডাল কিংবা মটর, আস্ত মটর যেগুলো আর কি, আস্ত মুগের ডাল কিংবা বুট, এগুলো কিন্তু ভিজায় রাখলে না, যদি আমরা ফ্রিজে রেখে দেই, এখানে এক ধরনের গাছ হয়, ওই গাছ সমেত ওই সিডগুলো যদি আপনি একটু থেতলে পাখিকে দেন, ওফ, পাখি যে ভাই এত সুন্দরভাবে খায় আর ওইটার মধ্যে এত পরিমাণের ভিটামিন থাকে যে আপনি চিন্তা করবেন না, যে পাখি মনে হয় যে একদম তার সুস্বাদু বা অমৃত পাওয়া যায়, সেগুলো খায়। মেল পাখির যে স্পামের যে কার্যক্ষমতা সেগুলো বেড়ে যায় এবং ফলশ্রুতিতে পাখির আপনার যে স্পামের যে দুর্বলতার কারণে বা স্পামের অভাবে যে পাখির ডিম জিন ফার্টালিটি হয়, এগুলো কিন্তু অনেকাংশেই হয় না। আপনারা জানেন যে পাখির ডিম ফার্টালিটি নির্ভর করে মেল পাখির উপরে, অর্থাৎ মেল পাখি যদি সুস্থ সবল না থাকে এবং তার সুস্থ স্পাম না থাকে তাহলে কিন্তু ফিমেল ফার্টাইল ডিম লেগ
করতে পারে না। তাই মেল পাখিকে যদি আমরা এই ধরনের খাবার দিতে পারি তাহলে তার স্পার্মটা সুন্দর হবে। অনেক সময় ফিমেলের সমস্যার কারণে পাখির ডিম ইনফার্টিলিটি হয়ে যায়, এইটা কিন্তু পাখির সেই ইনফার্টিলিটিকেও আপনার দূর করে। অর্থাৎ এটার মধ্যে মোটামুটি সব ধরনের ভিটামিন, মিনারেল, খনিজ উপাদান থাকে যা পাখির স্বাস্থ্য সম্মিলিত রাখে এবং স্বাস্থ্য সম্মিলিত সুস্বাস্থ্য পাখি কিন্তু সহজেই ব্রিড করে থাকে। 3 নাম্বার যে জিনিসটা আমরা দিব সেটা হচ্ছে ফ্রুটস দিব। অনেকে আমরা বাসায় আপেল, কমলা, পেঁপে, হ্যাঁ, বিভিন্ন ধরনের খাবার খাই, আঙ্গুর খাই, চেরি খাই, বিভিন্ন ধরনের ফল কিন্তু আমরা খেয়ে থাকি, তরমুজ খাই। এই ধরনের যে ফলমূলগুলো আছে এগুলো কিন্তু আমাদের জাওয়া পাখিকে আমাদের যে উচ্ছিষ্টগুলো থাকে, অর্থাৎ অনেক সময় হয় না এগুলো কাটতে গেলে কিছুটা পড়ে যায়, নষ্ট হয়ে যায়, এগুলো কিন্তু এখানে নষ্ট করার সুযোগ কিন্তু আমাদের নাই। আমরা চাইলেই কিন্তু ওই জিনিস থেকে একটা অংশ যদি আমার পাখিকে দেই তাহলে কিন্তু সে খাবে এবং সে প্রপার আপনার ভিটামিনটা পাবে। আর ভিটামিন, মিনারেল এবং খনিজ উপাদান পাখির শরীরে যদি ঠিক মতো থাকে তাহলে কিন্তু আমাদের পাখি সঠিকভাবে ব্রিড করবে। 4 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ভেজিটেবলস, শাকসবজি। সবাই শাকসবজি খায়, সবাইকে শাকসবজি দিতে হয়। অনুরূপভাবে আমরা কিন্তু পারি আমাদের এই জাওয়া পাখিকে সপ্তাহে বিভিন্ন ধরনের শাকসবজি পাখিকে দেওয়ার জন্য। আমরা ধনে পাতা, পুদিনা পাতা, লেটুস পাতা, গাজর পাতা, আপনার হচ্ছে কলমি শাক, এই ধরনের হচ্ছে যে শাকগুলো আছে। তাছাড়া আমরা ফুলকপি, বাঁধাকপি পাখিকে দিতে পারি, আমরা পাখিকে শশা দিতে পারি, আমরা পাখিকে আপনার হচ্ছে যে এখন যে মেথি শাক পাওয়া যায়, আপনারা দেখবেন যে মেথি শাক কিন্তু পাখির জন্য খুবই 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 একটা উপাদেয় খাবার। যদি আমরা পেয়ে থাকি তাহলে অবশ্যই পাখিকে দিব। আর তারপর হচ্ছে পালং শাক, জানেন তো পালং শাকের ভিতরে একটা হাই ক্যালসিয়াম থাকে, পাখির শরীরকে গরম রাখতে সহায়তা করে, যার কারণে এটা বেশি দেওয়ার ফলে কিন্তু পাখির পাতলা পায়খানা অনেক সময় হয়ে যায়। তো এই ধরনের শাক সবজিগুলো যদি আমরা পাখিকে দিতে পারি ইনশাল্লাহ আমাদের পাখি ডিম বাচ্চা করবে আর সেই ডিম বাচ্চার মধ্যে কোনো রকম অসুস্থতা পরিলক্ষিত হবে না। তাই আমরা জাওয়া পাখিকে সুস্থ সবল রাখার জন্য এবং সুন্দরভাবে ডিম পাড়ার জন্য অবশ্যই কিন্তু ফল ফ্রুটস দিতে পারি। 5 নাম্বার যে খাবারটা আমরা পাখিকে অফার করবো সেটা হচ্ছে লাইভ ফুড, অর্থাৎ জীবন্ত খাবার। গবেষণায় দেখা গেছে যে এই মেলওয়ার্ম এবং পিঁপড়ার ডিম পাখির আপনার ফার্টালিটি বৃদ্ধি করতে সহায়তা করে। অর্থাৎ পাখির দ্রুত ব্রিডিং এ আনার জন্য এবং পাখির ফার্টালিটি বৃদ্ধি করার জন্য কিন্তু এই যে লাইভ ফুডগুলো এগুলো কিন্তু জাওয়া পাখির জন্য খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বর যে খাবারটা আছে সেটা হচ্ছে এগ বিস্কিট, অর্থাৎ এগ ফুড। আমরা অনেকেই পাখিকে এগ ফুড দিতে দ্বিধান্বিত করি বা দিতে চাই না, বা এত কষ্ট করে দিব, কি করব না করব, এগুলো কিন্তু আমরা অনেকেই ইতস্ততা থাকি। ফলশ্রুতিতে হয় কি পাখি প্রপার ভিটামিন পায় না, আর ভিটামিন না পাওয়ার কারণে পাখির ডিমগুলো ফার্টালিটি হয় না। অনেক সময় দেখা যায় যে পাখির ডিম ফার্টালিটি হয়েছে, পাখির বাচ্চাও হয়েছে, কিন্তু অনেক ক্ষেত্রে এই সফট ফুডের অভাবে পাখির বাচ্চাগুলো মারা যায়। কিভাবে মারা যায়? সকালবেলা যখন পাখি খাবারটা খায়, ওই খাবারটা খাওয়ার আগে যদি বা ওই দানাটা দেওয়ার আগে যদি বা দানাটা পরে যদি আমরা সামান্য একটু সফট ফুড পাখিকে দেওয়ার অভ্যস্ত করি বা খাবারের অভ্যস্ত করি, তাহলে হবে কি আমাদের পাখি ঠিক মতো সফট ফুডগুলো খাবে, পাখির বাচ্চাকে খাওয়াবে এবং পাখির বাচ্চার মর্টালিটির হার অনেকাংশে কমে যায় এই সফট ফুডের কারণে। আর আমরা এই সফট ফুডের সাথে যদি একটু ভিটামিন বি কমপ্লেক্সের যে পাউডার ফর্মটা আছে এটাকে যদি দিয়ে দিতে পারি তাহলে তো অবশ্যই ভালো। 7 দিন 8 দিনের একটা যদি ছোট কোর্স যদি আমরা ভিটামিন বি কমপ্লেক্সের করা নিতে পারি সফট ফুডের সাথে, তাহলে কিন্তু আমাদের জাওয়া পাখির যে বাচ্চার যে মর্টালিটি রেশিও এটা অনেক অনেক অনেকাংশই কমে যায়, যেটা চাক্ষুষ প্রমাণ হচ্ছে আমি আমার সবগুলো পাখির ক্ষেত্রে আমি এই ধরনের ফর্মুলাই ইউজ করে থাকি। আর এই এগ বিস্কুটের সাথে আমরা ধরেন যে সুগার ফ্রি যে বিস্কুটগুলো আছে ওগুলো দিতে পারি, রুটি আছে সেগুলো দিতে পারি, আমাদের যে ক্যাটেল বোন ফিশের যে গুঁড়ো আছে সেটা দিতে পারি, আমাদের যে ডিমের গুঁড়ো আছে সেগুলো দিতে পারি, সজনে পাতার গুঁড়ো দিতে পারি, আমাদের আপনার কি বলে পেয়ারা পাতার গুঁড়ো দিতে পারি। এছাড়া আমরা বিভিন্ন ধরনের যে হ্যান্ড ফিডিং যে ফর্মুলা আছে এগুলোও কিন্তু আমরা ওগুলোর সাথে মিক্স করে পাখিকে খেতে দিতে পারি। এগুলো কিন্তু পাখির জন্য খুবই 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 উপাদেয় একটা এবং স্বাস্থ্য সম্মিলিত খাবার। অনেকের হয়তো এত কিছু মিক্স করার সময় নাও থাকতে পারে, তাহলে কিন্তু শুধুমাত্র ওই সকালবেলা অনেকে দেখবেন যে ডিম খায়, সেদ্ধ ডিম খায়, ওই ডিমটা একটু হালকা হাতে চটকায় সামনে একটু রুটি চটকায় অর্থাৎ পাউরুটি চটকায় বা একটু টিপ বিস্কুট চটকায় যদি পাখিকে দিতে পারি, এটাও কিন্তু পাখি চমৎকারভাবে খেয়ে নেয় এবং পাখি সুস্থতাবল এবং সুন্দর থাকে। তারপরের যে খাবারটা আছে অর্থাৎ 7 নম্বর যে খাবারটা আছে সেটা হচ্ছে গ্রিট। আমরা অনেকেই পাখিকে গ্রিট দিতে ইতস্ততা করি। দেখেন আমরা যখন খাবারটা খাই তখন কিন্তু দাঁত দিয়ে চিবিয়ে খাবারটাকে ভেঙে তারপরে আমরা আমাদের পাকস্থলীতে এটাকে দিয়ে থাকি, কিন্তু পাখি কিন্তু এটা
চিবোতে পারে না, সে কি করে খোসাটা ছাড়াই আস্তে করে খায়। আর যে পাকস্থলীর ভিতরে এক ধরনের চাপা দিয়ে সে তার খাবারটাকে ভেঙে হজম করে। এই যে গ্রিডটা যখন তার পেটে যায় তখন এইটা এক ধরনের ইটা জাতীয় খসখসা বা বিভিন্ন রকম খনিজ মিনারেল উপাদান, যে আপনার উপাদানগুলো থাকে সেই গ্রিডের মধ্যে, ফলশ্রুতিতে হয় কি ওই খাবারটা সঠিকভাবে ভেঙে যায় এবং পাখির সঠিক যে খাবারের যে হজম প্রক্রিয়াটা সুন্দর থাকে। ফলশ্রুতিতে পাখির যে আপনার হজমের সমস্যার জন্য যে বিভিন্ন রকম প্রবলেম, এগুলো কিন্তু হয় না। আর এই গ্রিড রিলেটেড কিন্তু সুস্পষ্ট এবং সুন্দর একটা ভিডিও আছে, আমি কি ধরনের গ্রিড ব্যবহার করি এবং কোন গ্রিড ব্যবহার করি এগুলো কিন্তু রিলেটেড সম্পূর্ণ একটা ভিডিও আছে। আই বাটনের লিঙ্ক দেখতেছেন, আপনারা ভিডিওটা শেষ করে দেখে নেবেন, আর ডেসক্রিপশনেও আমি লিঙ্কটা দিয়ে দিব। এখন ফাইনালি যে বিষয়টা আসে, আচ্ছা এত কিছু খাওয়াইলাম তারপরেও কিন্তু আমরা আমাদের পাখিকে প্রকৃতির মতো দিতে পারি না। তার যে খাবার, ভিটামিন, সূর্যের আলো, এগুলো কিন্তু দিতে পারি না। কারণ আপনারা জানেন যে পাখির শরীরে সূর্যের আলোর যে আপনার প্রভাবটা, এটা কিন্তু দীর্ঘমেয়াদী। অর্থাৎ সূর্যের আলোর কারণে কিন্তু পাখির অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা হয়ে যায়, অনেক সে সুস্থ সময় থাকে, স্বাস্থ্য থাকে এবং অনেক কিছু হয়, কিন্তু আমরা লাগে দিতে পারি না। তাছাড়া বিভিন্ন ধরনের খাবারের সাথেও কিন্তু আমরা এই ধরনের বিষয়গুলো দিতে পারি না। তাই প্রপার এবং সঠিক সাপ্লিমেন্ট ব্যবহার করা, অর্থাৎ 8 নাম্বারটা হচ্ছে সঠিক ভিটামিন এবং সাপ্লিমেন্ট ব্যবহার করা। এখন এইটা কি ধরনের সাপ্লিমেন্ট ব্যবহার করবেন, এটা আপনার যার ভিডিও ভালো লাগে, যার সাজেশন ভালো লাগে সেই ধরনের আপনি দেখতে পারেন। আর জাভা পাখির যে প্লেলিস্ট, অর্থাৎ আমার যে জাভা পাখির যে প্লেলিস্ট, এখানে কিন্তু অনেক ভিডিও আছে এই ধরনের, চাইলে আপনারা দেখে নিতে পারেন। প্লেলিস্ট থেকে জাভা পাখি পালনের পূর্ণাঙ্গ প্লেলিস্টটা যদি দেখে নেন, ইনশাল্লাহ জাভা পাখি পালনের ব্যাপারে আপনাকে দ্বিতীয়বার আর কারো কাছে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে হবে না। তাই আপনারা যখন নাকি এই ধরনের মাল্টিভিটামিন বা ভিটামিন খাওয়াবেন, অবশ্যই বিজ্ঞলোকের পরামর্শ নিয়ে নেবেন। আর অযথা পাখিকে ঔষধের মধ্যে অভ্যস্ত করবেন না। মানে হচ্ছে যখন তখন পাখিকে ভিটামিন খাওয়ানো, ওষুধ খাওয়ানো, এই সে বিভিন্ন রকমের ওষুধ খাওয়ানো, এই ধরনের কোনো ওষুধ পাখিকে অভ্যস্ত করবে না। তবে ক্যালসিয়াম, ভিটামিন বি কমপ্লেক্স, জিঙ্ক, এগুলো কিন্তু পাখির স্বাস্থ্য সম্বলিত মানে খাদ্য পরিপূরক সাপ্লিমেন্ট জাতীয় হিসাবে এগুলো কিন্তু আমরা পাখিকে দিতে পারি। তবে তারও কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম কারণ আছে, আপনারা নিয়ম কারণগুলো শিখবেন, দিবেন, ইনশাল্লাহ আমাদের এবং আপনাদের পাখি, জাভা পাখি অবশ্যই সুন্দরভাবে ব্রিড করবেন। এবং সেটা যদি আমি আর আপনি নতুন ব্রিডার হই, কোনো সমস্যা নাই। এতক্ষণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেল সোশ্যাল মিডিয়ায় যদি জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার জাভা পাখিগুলো সুন্দরভাবে ডিম বাচ্চা করুক। আসসালামু আলাইকুম।